ছবি আঁকাতে কি মজা। এই ছবি আঁকছো কেন? সারা ঘরে ছবি এঁকেই। আমার গাড়িতে ছবি এঁকেছো, কি করো তুমি? এরকম ছবি আঁকো কেন সব জায়গায়? তোমাকে আজকে বাইরে পাঠিয়ে দেবো আমি। এই এটা এটা এই বেয়াদবটাকে রেখে দাও তো। এই সারা থাকে খালি ছবি আঁকে। আমি রং করবো, সব জায়গায় আঁকাই দেবো, সব জায়গায় ছবি আঁকাবো, কি মজা, ছবি আঁকাবো। আমি আর্টিস্ট হয়ে গেছি। সত্যি আমার ছোট বাবা এত ভালো ছবি আঁকে। আমার সোনা গেদু, নেদু, পেদু।